সত্যি কথা বলতে কি সে আমার ভালো চাইলো কিন্তু আমারে চাইলো না। আজ সেই মানুষটার জীবনে আমার জন্য একটুও জায়গা নেই, যে মানুষটা একটা সময় বলতো আমার জীবনটাই তো তোমার জন্য শুধু। যদিও সে আমার হয় নাই, তবুও তার মতো করে কেউ আমার পায় নাই। এক আকাশ সমান নিশ্চয়তা তোমাকে না পাওয়ার, তবু আমি সবাইকে বলে বেড়াই তুমি শুধুই আমার। শোনো, বাস এইটুকু বলে দাও, অপেক্ষা করব না বদলে যাব তোমার মতো। কি দোষ ছিল আমার, ভালো তো আমিও থাকতে চেয়েছিলাম। এত কিছুর শেষে কি জানো, আমি আমার এই সুন্দর জীবনটা কইরা দিলাম শেষ। আমি আমার এই সুন্দর জীবনটা তল্লিগা কইরা দিলাম শেষ, তল্লিগা ছেড়া দিছি। বেইমানি করলা, দোয়া করি তুমি ভালো থাইকো, কিন্তু সরি, তোমাকে কখনো মাফ করতে পারবো না আমি। এই চোখে পানি পড়ার মানে বুঝে নাই যে, যদি এই চোখ অন্ধ হয়ে যায় আমার মনে হয় না সে একটু কষ্ট পাবে। এটা অবিশ্বাসের কিছু না, তোমার মনেই ছিল তুমি একদিন চইলা যাইবা। হঠাৎ একদিন শুনতে পাবে লোকের দেয়া খবরে, তোমায় ছেড়ে চলে গেছি অন্ধকার কবরে। অপেক্ষা হইল ভালোবাসার মাঝে সবচেয়ে দামি পরীক্ষা। শূন্যতায় বন্দি আমি, বন্দি তুমি খেয়ালে, ভাষাগুলো কেমন আটকে আছে নীরবতার দেয়ালে। কাফনের কাপড় দিয়ে অহংকারের কালো দাগ ঢাকতে পারবে তো? আমি একটা মানুষকে পাওয়ার জন্য এতটা কান্না করছি যে এখন আমার কাউকে হারাতে ভয় লাগে না। তুমি আমাকে ভেঙে দিছো, সত্যি বলতে তুমি তোমার জায়গা থেকে ঠিকই আছো। এক তোমাকে খুশি রাখতে গিয়ে আমি কত মানুষের মনে কষ্ট দিয়েছি, এটা কি করে হয়? যে পাপের ফল ভোগ করব না? তোর জীবনে যেমন ছিল তাই করলি, তাহলে আমি কি করছিলাম যে আমার জীবনটারে নষ্ট করলি? একটু চুপ হয়ে দেখুন না, কেউ নিবে না খোঁজ, দিন শেষে দেখা যায় নিজের প্রিয় মানুষগুলাই নিখোঁজ। খুদা, জিস জগহ সে কোই লৌট কর নাহি আতা, আজ পতা নাহি কিউঁ ওহাঁ জানে কা জি কর রাহা। আমি তোমাকে ছাড়া থাকতে পারি না, এই কথাটা জানার পরও যতটা কষ্ট দিয়েছো তুমি আমাকে, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সে কষ্টটা বোঝার তৌফিক দান করে তোমাকে। তুমি সবটাই, তোমার লাইফ থেকে হাসি জিনিসটা হারিয়ে গেছে। আমি আর তোমার লাইফে কোনোদিন ব্যাক করবো না, আমি হয়তো বা তোমার লাইফে তোমার একটা প্যারা হয়ে আসছিলাম। আর হ্যাঁ, আই এম সো সরি তোমাকে এতদিন ডিস্টার্ব করার জন্য। এমন একটা অবস্থায় আছি, দুঃখে আছি না সুখে আছি বুঝতে পারতেছি না।